তো দেখতেই পাচ্ছ বন্ধুরা যে মেশিন চলে এসছে, হ্যাঁ, কলকাতা থেকে এসছে। এটা হচ্ছে কয়েল বাঁধা মেশিনের সিলিং ফ্যানের কয়েল বাঁধানোর জন্য এই মেশিনটা। কি কোম্পানি আছে এটা? এই কোম্পানি আছে, দেখি কি কোম্পানি আছে। সেম কোম্পানির মেশিন আছে, সেম ইঞ্জিনিয়ারিং। তো দেখে নিচ্ছি মেশিনটা খুলে কি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা যে মেশিনটা একবারে সম্পূর্ণ খোলা হয়ে গেছে, হ্যাঁ, সেম কোম্পানির মেশিন। আমি মেশিনটা কিভাবে চালাতে হয় সবই দেখাবো নেক্সট ভিডিওয়। কিভাবে কয়েল বাঁধতে হয়, কোনটা কী কাজের। এখানে ডিসপ্লে সিস্টেম আছে, যে কেউ নিতে পারো। খুব ভালো মেশিন, সেম কোম্পানির মেশিন। কয়েল বাঁধার জন্য খুব ভালো, কম বাজেটের মধ্যে পাবে এই মেশিনটা। তো এখন আমি তোমাদের এইটুকুই দেখাচ্ছি মেশিনটা। নেক্সট ভিডিওয়ে আরও দেখাবো যে কয়েলটা কীভাবে বাঁধানো হয়। তো যাই হোক, মেশিনটা আমি দেখছি, শুধু মানে পাওয়ার দিয়ে দেখবো যে পাওয়ার আসছে কিনা মেশিনে। হ্যাঁ, প্লাগ ঢোকানো হয়ে গেছে, দেখে নাও তোমরা। তো এখন ডিসপ্লেতে পাওয়ার অন করে দেখব। তো বন্ধুরা দেখছি, আমি পাওয়ার অন করে দেখি, নতুন মেশিন। আমাদের ধূপধুনা ধরাও হয়ে গেছে মেশিনে। হ্যাঁ, এটা নতুন টেবিল বানানো হয়েছে এই মেশিনটার জন্য। দেখো, লেদ থেকে বানিয়ে নিয়েছি মেশিনটা, মেশিনের এই বডিটা মেশিনটা রাখার জন্য। তো আমরা এবার পাওয়ার দিয়ে দেখব যে মেশিনটাতে পাওয়ার আসছে কিনা। দেখো বন্ধুরা যে আমি পাওয়ার দিয়ে দেখছি মেশিনটাতে পাওয়ার আসছে কিনা। পাওয়ার চলে এসছে। তো কিভাবে মেশিন ঘোরাতে হবে এগুলো আমি পরে দেখাবো। এই যে দেখে নাও, হ্যাঁ, এটা হচ্ছে সুইচ। ব্রেক স্টপ হবে এখানে স্টার্ট হবে, এখানে স্টপ হবে, এটাই সব। এটাই দুটোই আছে। তো আমি এটা পরে কীভাবে কয়েল বাইন্ডিং করতে হবে আমি এগুলো সব পরে দেখাবো। এখন শুধু দেখে নিচ্ছি মোটরটা ঘুরছে কি না। এই যে সুইচ দাবালাম, দেখতে পাচ্ছ, সুইচ দাবা দিলাম, মেশিন ঘুরছে। হ্যাঁ, এই যে মিটারে কাটা উঠছে। আজ দেখি কত পাক দেওয়া আছে এখানে। আশা করি 350 পাক পরে বন্ধ হয়ে যাবে মেশিনটা। দেখতেই পেলে বন্ধুরা যে 300 পাকের পরে অটোমেটিক বন্ধ হয়ে গেল মেশিনটা। তো যাই হোক, তোমরা সাথে থাকো, আমি এই কয়েলটি বাঁধানো সম্পূর্ণ ভিডিও দেখাবো আগামী নেক্সট ভিডিওয়। বাই।